হাই গাইজ, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি সুরজ আর তোমরা দেখছো সুরজ মাইতি ব্লগস। তো এখন প্রায় বাজে 12:30টার মতন, মানে 12:30, লেট হয়ে গেছে। যাবো এখন উলো এরিয়া, লেট হয়ে গেছে কারণ কালকে কালী পুজো ছিল, তো তার জন্য ওখানে গেছিলাম। ওখান থেকে বাড়ি আসতে অনেকটাই লেট হয়েছে, সকাল হয়ে গেছে প্রায়। অ্যাকোয়ারিয়ামের সেট আপটা চেঞ্জ করতে হবে, তো বেশিরভাগ মাছই বিক্রি করে দিয়েছি, আর 2-4টে মাছ মারা গেছিলো। তো যাই হোক, চলো এখন উলোরে যাই। আর বন্ধুর গাড়ি নিয়ে নিয়েছে, তো বেশি লেট করে লাভ নেই, চলো। সো গাইজ, হাফের বেশি রাস্তা চলে এসছে, আর একটা এক্সাইটমেন্ট আছে যে নতুন মাছ নেবো। সেটাও কী নেবো বুঝতে পারবে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আর ভেবেছিলাম আজকে অনেকটা কাজ আছে, মানে উলো এরিয়াতে অনেক কিছু কাজ করতে হবে, কিন্তু শেষ পেজ দেখলাম যে কোনো কাজ নেই। মানে ভেবেছিলাম মায়ের কিছু কাজ হবে, কোনো কাজ নেই। এখন যাবো শুধু জাস্ট মাছ কিনতে। সো চলো। আর মাছটা অনেক দামিও হবে, বুঝতেই পারছো কি নিতে চাইছি, বা না বুঝতে পারলে দেখতে পেয়ে যাবে। তো চলো, বেশি দেরি করবো না, চলো। সো গাইস, মাছ নিয়ে নিয়েছি, আর তোমরা দেখতেই পেয়েছো যে কী মাছ নিয়েছি। তো যাই হোক, যদি না বুঝতে পারো আরেকবার বলে দিই, আমি প্যারোট নিয়েছি। তো যাই হোক, আপাতত দেখা যাক প্যারোটের অবস্থা কী হয়। মানে আগের বারে আমার কিছু ভুল ছিল, তো সেই ভুলগুলো এইবারে আর করবো না। আর তোমাদের ট্যাঙ্কটা অবশ্যই দেখাবো যে ট্যাঙ্কটা কীরকমভাবে করেছি। আর যেটা আমার এখন একটু টেনশান লাগছে সেটা হচ্ছে যে গোল্ডফিশের থেকে প্যারোটের দামটা অনেকটাই বেশি। সো যাই হোক, প্যারোট নিয়ে তো নিয়েছি, কী হবে জানি না, ওই নিয়ে হালকা টেনশানে আছি। সো যা হবে চলো দেখা যাক, আগে ট্যাঙ্কে ছাড়া যাক। সো লেটস গো। সো গাইস, বাড়ি চলে আসছি, এইমাত্র বাড়ি এলাম। আর এই যে আমার অ্যাকোয়ারিয়াম। আর ওরা অনেকেই বলেছিলে যে হিটার লাগানোর কথা আর এই ফিল্টারটা চালু করা, তো এই ফিল্টারটা চালু করে দিয়েছি, মানে এটা চলছে। জলটা অনেক দিন ধরে রাখা ছিল, আর এই ফিল্টারটা তো চলছেই। যাই হোক, এখন মাছগুলো এতে দেবো। তো দেখেইছো কী মাছ নিয়ে আসছি। আর গোল্ডফিশ দুটো আছে, তো এইখানেই তো এই মাছটাকে এখন অ্যাকোয়ারিয়ামে আধ ঘন্টার জন্য রেখে দেবো। তো চলো, রেখে দিয়েছে, তো বাকি মাছগুলো ছাড়া যাক। এই হচ্ছে আমার প্যারট ফিশ। তো 4টে আছে, তো 2টো হলুদ 2টো কমলা। তো এদেরকেই এখন আধ ঘন্টার জন্য অ্যাকোয়ারিয়ামে রাখবো। প্যারট আর এখানে একটা, যাই হোক এর নামটা ভুলে গেছি আমি আপাতত। সো 4টে আপাতত প্যারট নিয়ে আসছি। তো এরা দেখা যাক কতদিন থাকে, বা এদেরকে মেনটেন ঠিকঠাক আমি রাখতে পারি কি না। সো চলো। আর এই ফিল্টারটা এখন বন্ধ করে রেখেছি, কারণ ঢাকনার উপর দিয়ে যেহেতু আমি পাইপটা দিয়েছিলাম, তার জন্য বন্ধ করে রেখেছি। তো চলো, এরকম থাক। আমি এখনও স্নান খাওয়া দাওয়া কিচ্ছু করিনি। তো চলো, একে এখন 15-20 মিনিট রাখতে দিই। আমি ততক্ষণ স্নান আর যদি পারি খাওয়া দাওয়াটা সেরে নিই। সো চলো। সো 15-20 মিনিটের বেশি হয়ে গেছে, তো আপাতত এক এক করে বের করি আর ওদেরকে ছাড়ি। সো তোমাদের মধ্যে অনেকেই বলেছিলেন, অনেকেই অনেক কিছু বলেছিল। কেউ হিটার লাগানোর কথা বলেছিল, কেউ এই পাম্পটা চালু করার কথা বলেছিল। আর ওখানের মধ্যে একজন বলেছিল কমেন্টে যে মাছকে হাত দিয়ে ছেড়েছিলাম তার জন্য। তো চলো, হাত দিয়ে ছাড়ছি না। এই যে এটা নিয়ে নিয়েছি, এটা করে আপাতত মাছ ছাড়লাম। তো আগে একে ছেড়ে দিই। তো ওর জায়গা ও খুঁজে নিয়েছে, এবার এটাকে চলো একটা একটা করে ছাড়া যাক। চলো একটা একটা করে ছাড়া যাক। এটা কি মাছ? ফেঁসা মাছ। ফেঁসা, থ্যাংক ইউ। হলুদ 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 হলুদ, বেরো ভাই, ইয়াস। কি মাছ এটা? প্যারট। কত নিল? সো এক হাতে মোবাইল ধরে ছাড়তে প্রবলেম হচ্ছে। সো চলো, ওদের সবাইকে এক এক করে ছেড়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সেই লাগছে মাছগুলো। সেই লাগার জন্যই তো একে আনা। তোর ইউটিউব খুললে খালি সেই সেই অ্যাকোয়ারিয়ামে সব কিছু বেরো। যা স্নানটা করে আয়। সো আমার প্যারটের আপাতত 4টে নিয়ে এসছি। তো
সেট আপ আমার হয়ে গেছে। এরপরে দেখা যাক কী আনবো না আনবো, সেটা পরে দেখবো। আর এর এখন স্ট্রেস ফিল করছে, তো যাই হোক এদেরকে একটু একা ছেড়া যাক। চলো। সো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর মাছ তো ছাড়া হয়ে গেছে, দেখেই নিয়েছে। তো আপাতত আসছি চা খেতে, মানে প্রায় বিকেলে সন্ধ্যের দিকে যেখানে আসি। এই যে গাড়ি, হ্যাঁ নে একটা। তো যাই হোক, চলো, ইচ্ছাটা ওর হয়েছে, তো চলো পাঁপড় আর চাটা খেয়ে নিই। তো ছেলে ক্যাশ দিচ্ছে, চা নিচ্ছে, পাঁপড় নিচ্ছে, বড়লোক তো, গরিব মানুষ, হেঁটে হেঁটে আসি, আর গাড়ি তো ওনার। পাঁপড়, জীবনটাই আমার পাঁপড় হয়ে গেছে। ভালো থাকে তারা এরকমই বলে, যেই যেই আসে এরকম পাঁপড়ের মতো করে গাড়ি পুরো আর চুরমু করে খেয়ে নেয়। আমার মনটা এরকম মানে প্রায় ভেঙে দিয়ে যায় পাঁপড়ের মতো করে, কিন্তু ডিলিট করে সেটা বড় লোকলে একটু কি বেশি ফেঁকে। প্রবলেম লাইফে সবসময়। সো চা খাওয়া হয়ে গেছে, তো চা খেয়ে চলে আসছি আমাদের এখানে। আর কিছু বাচ্চারা বসে আছে, যেরকম এই একটা, তো একটু এদের সামনে একটু আসছে। এটা বাচ্চা ভাই, মানে আমার থেকে ছোট হয় তো, এদের একটু এদের সঙ্গে আড্ডা টাড্ডা মারবো, তারপরে দেখা যাক কোথাও যদি যাওয়ার প্ল্যান হয়, বাবু বলবে। তো যাই হোক, ও দেখা যাক কোথাও যদি যায়, তারপরে বেরোলে দেখা হচ্ছে। ভাইদের সঙ্গে খেলছিলাম, আর ভাই ব্যাট ধরেছে, আর আমি এদিকে ফিল্ডিং। সো যাই হোক, খেলাধুলা হয়ে যাক, তারপর দেখা যাক ঘুরতে বেরোই কিনা। সো চলো, এই যে বল করছে, তাড়াতাড়ি যা। এটা আমার ভাই ফিল্ডিংয়ে যাচ্ছে, একটু খেলে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা। সো খেলাধুলা হয়ে গেছে, আর ওরা তো এখনও খেলছে, তো আমি এখন বাড়ি যাব, আর একটু জ্যাকেটারে পরে তারপরে বেরোবো। আর আমার সঙ্গে যে ছিল সে তো বাড়ি চলে গেছে, সেও রেডি হতে গেছে। সো চলো বাড়ি যাই, আর বাড়ি যেয়ে দেখি প্যারটগুলো কেমন আছে, ওরা এখনও কি ভয় পেয়ে আছে না ভয় পেয়ে নেই, চলো দেখা যাক। আর দেখে তারপরে রেডি হয়ে বেরোবো। সো চলো রেডি হয়ে বেরিয়ে হয়ে দেখা হচ্ছে। সো এই তো এরা দুজন এখানে, আর ওখানে একজন আছে, একজন না দুজন আছে জানি না। তো যাই হোক, আরেকজন কোথাকে দেখতে পাইনি, তো এখন এই তো। তো যাই হোক, এখানে এরা তিনজন, আর ওখানে একজন আছে। এরা কোনো ভয় আছে কিনা জানি না, বাট তবুও এরা তো এদিক ওদিক সুইং করছে। তো যাই হোক, বুঝতে পারবো পরে। তো এখন এরা আপাতত থাকুক। সো চলো আমিও রেডি হই। তো এরা সব তো ঠিকঠাকই আছে, আর দূর থেকে আমার টাইমটা ঠিক এরকম লাগছে, আর একজন সেইখানে লুকিয়ে আছে। তো যাই হোক, থাকুক। সো রেডি হয়ে চলে আসছি, আর এই যে দোষ লোক সব সময় রেডি রেডি, মানে সব থেকে ছেলে, মানে আমাদের মধ্যে রেডি কে থাকে, ক্যামেরা অনেক তালকে রাহুল, ঠিক আছে। রেডি তো অনেকক্ষণ ধরে আমি মানে দেখছি, তুই ফোনের দিকে দেখছিস, ও কিন্তু রেডি। তো যাই হোক, চলে আসছি এখন, খাবো ফুচকা, আর পেছনে লাইন দেখতেই পাচ্ছি। আমি খুব সব জিনিসে তাড়াহুড়ো, এবং তাড়াহুড়ো নয়, স্মার্ট। কোন দিক দিয়ে বলতে, এই দিক দিয়ে। আজকে এটা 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 যাবে, চাপ নেই, এটা যাবে কেন। যাই হোক, চলো ফুচকা কাকার সঙ্গে দেখা হচ্ছে। ফুচকা টুচকা খেয়ে খুব ঝাল লেগে গেছে। হ্যাঁ, ফুচকাটা পরের বারে ঝালটা কি করে হয়ে গেল আমি বুঝতে পারলাম। অনেকক্ষণ খাচ্ছিস তো, 5-10টা খেলে না আলাদা ব্যাপার ছিল। অনেক খেয়ে নিয়েছি, খিদের টেস্টে অনেক খেয়ে ফেলেছি। ভাবলাম যে ফুচকার বিলটা হচ্ছে এ দেবে, তারপরে দেখলাম না, দিতে আমাকেই হলো। যাই হোক, ঠিক আছে, স্যালারি ঢুকে 1 তারিখে স্যালারি ঢোকে, আজকে 4 তারিখ। ফুচকা খাওয়াতে পারো। আই এম এ মিডল ক্লাস বয়, আই এম এ মিডল ক্লাস বয়। আচ্ছা, দেখে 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 মনে হচ্ছে মিডিল। ওরকম নয়, এরকম দেখে মনে হচ্ছে মিডল ক্লাস। গাড়িতে কি দাঁড়িয়ে এরকম ফনুক ফুটানি, এই যে 1900, এই যে 3000। এটা কিন্তু ব্লগে থাকবে, চাপ নিচ্ছে। ঠিক আছে থাকো। বাইকের চাবিতে তো ফুচকা খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই এটা মাথায় দিয়ে দিয়েছে। আর এই যে
পাশের বাড়ির ভাই দোস্ত জিগার কা টুকরা যাই হোক, ও পেছনে আসছে। তো চলো আমরা গাড়িতে আর ওরা সাইকেলে। আরে কি করছিস? গাড়িতে সো ফুচকা খেয়ে এসে এখন চায়ের পালা। দুপুরে যেইখানে আসছিলাম সেইখানে আবার চলে আসছে, আবার চা খাবো। তো সারাদিনে কবার খাওয়া হয়, কবার খাওয়া হয় নিজেও জানি না, ঠিক আছে। তো চলো এখন চা নিই আর চা খাই। তো যাই হোক, বসলাম একটু আড্ডা মারলাম, গল্প গুজব করলাম। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো চলে আসছি, এখন বাড়ি যাচ্ছি। তো একটু চাপে ছিলাম যে কোনো প্রবলেম হয় কি না। তো এখন দেখলাম সব ঠিকই আছে। গাইস ফাইনালি আরও দুটো প্যারট নিয়ে নিয়েছি, কারণ আমাকে দোকানদার বলেছিল যে ওই ট্যাঙ্কটার মধ্যে আমি 8টা মানে 7-8টা মাছ তো রাখতে পারবোই। তো যাই হোক, 6টা আপাতত প্যারট নিচ্ছে, আর দেখা যাক কতদিন রাখতে পারি। তো অবশ্যই কেয়ারফুলি রাখার চেষ্টা করব। তো যাই হোক, অনেকটা লেট হয়েছে, আমি ডিউটি থেকে এখন বাড়ি যাচ্ছি। তো মাছ ওইখানে আছে। তো চলো মাছটা নিয়ে বাড়ি যাই, যে ছাড়ি। সো ফাইনালি বাড়ি চলে আসছে, আর বাড়ি এসে অ্যাকোয়ারিয়ামটা দেখলাম। আর অ্যাকোয়ারিয়ামের জলটা ক্লিয়ার করার জন্য ওষুধ দিয়েছিলাম। ওষুধ বলতে জলটা যাতে খারাপ না হয়, সো তার জন্য। তো যাই হোক, এখন এদেরকে ছাড়বো। সো দেখালাম না, এখানে ছেড়ে দিলাম, কারণ তোমরা তো সবই জানো কী কী প্রসেস থাকে। একে এখন 15 থেকে আধ ঘন্টা এখানে রেখে দেবো, তো তারপরে ছাড়বো। তো একদম ছাড়ার সময় দেখা হচ্ছে। তো আমি ততক্ষণ চেঞ্জ করি। চলো দেখতে হবে এখানে এরা। সো এবার দেখতে হবে এখানে এরা 3জন চলে গেছে, এই তো। আর একজন হয়তো ভিতরে আছে, জানি না। সো যাই হোক, এরা আপাতত থাকুক। সো স্নান করা হয়ে গেছে। তো চলো, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। তো এবার ছাড়ার পালা। সো চলো একে ছাড়ি। তো এই তো এখানে নিয়ে নিয়েছি, আর আগেরগুলো এই তো, সেখানে একটা। তো এই চারটেই আছে, এখানে একটা, এখানে একটা, সেখানে একটা। তো যাই হোক, এদেরকে এবার ছাড়ার পালা। তো চলো, আর বেশিটা দেখালাম না, কারণ আগেরটা দেখিয়েছো, আগে তো দেখিয়েছো, তো বেশি দেখায়নি। তো একে ছাড়ো, চলো যা ভাই অ্যাসকর। ও, আর এইগুলো আমি নিজে চয়েস করে এনেছি, এই যে। ও, কালারটা সেই লাগছে, এই একটা। তো এটা নতুন, আর এটা নতুন। সেইগুলো আগের, মানে সেইগুলো একটু হালকা কালার স্পট আছে, বাট এইগুলোতে নেই। আপাতত 5 মিনিট ওদেরকে একটু ওয়াচ করব, কারণ ওরা হয়তো মারপিটও করতে পারে। তো যার জন্য ওদের একটু 5 মিনিট বসে ওয়াচ করে নিই। তো চলো। খাওয়া দাওয়া করে তারপর ওদের দেখবো কেমন কি আসে বা কি করছে, ওদের মুভমেন্ট কি আছে। তো চলো, হয়ে গেছি, বেরোবো আমি। তো যাই হোক, একে দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, অনেকেই ভাববে এটা যে এটা কেন সবুজ হয়ে গেছে, এইটা ওষুধ দিয়েছে, আর ওষুধটা আস্তে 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 কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো 1-2 দিন থাকে কালারটা, তো তার জন্য কালারটা আসে। আর লাইট জ্বলছে বলে কালারটা অনেকটাই বেশি লাগছে। হালকা লাইটটা করলে একদম হালকা হয়ে যাবে। তো যাই হোক, লাইটটা জ্বলছে বলে এরকম লাগছে। সো এডিট করতে গিয়ে দেখলাম যে ভিডিওটা তো এন্ডই করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা অনেক দিনের, অনেকটাই লেট হয়েছে আমার পোস্ট করতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। থ্যাংক ইউ ফর ওয়াচিং, বাই।